হুম। হাই হ্যালো গুড মর্নিং মাই ইউটিউব ফ্যামিলি, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার নিউ ব্লগ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালোই আছি। আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। কোনো চ্যালেঞ্জ ভিডিওই যাবে। আগের কোনো চ্যালেঞ্জ, অনেকগুলো চ্যালেঞ্জ যেগুলো ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট, থার্ড পার্ট করে দেখতে চাইছে, ট্রাই করছি সেইভাবেই করার। চ্যালেঞ্জটা হলো ইটিং স্পাইসি ফুড উইথ স্নেজিং। 10 মিনিট বলেছে, ইম্পসিবল ম্যাটার। আমার কাছে 3-4টে দেওয়া আমারই অনেক বড় ব্যাপার, কারণ স্টেজ হয় না, অনেকবার তোমাদেরকে বলেছি। ট্রাই করব সেটাই। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অল করে দিও। আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমরা পাবে। আর এরকম সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও, ব্লগিং ভিডিও, আনবক্সিং ভিডিও, রিভিউ ভিডিও সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো, সেগুলো তোমরা দেখতে পারবে। যারা আমার ক্রিয়েটার বন্ধু, আমার যেটা আনবক্সিং বা রিভিউ ভিডিও থাকবে তোমরা দেখো, কারণ এই সমস্ত জিনিসগুলো যারা ক্রিয়েটার বা যারা ইউটিউবার, তো আমি তো এখনো ইউটিউবার হয়ে উঠতে পারিনি, সেই জন্য বলছি আমি খুব খুব ছোট্ট একটা ক্রিয়েটার। তো যারা এই লাইনে রয়েছে তাদের ভীষণ প্রয়োজনীয় এই জিনিসগুলো। তো আমি রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো, যদি মনে হয় কেনার কিনে নিও, অনেক হেল্প হবে। এখনকার মতো রাখি বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। ফ্রেন্ডস, আফটারনুন। এখানে ভাত আছে আর রয়েছে মাটনের ঝোল, মাটন কষাও বলতে পারো, ঝোল যেটা খুশি বলতে পারো। এটা বুঝতেই পারছো, মাটন মানেই একটা স্পাইসি ফুড। আমার কাছে চ্যালেঞ্জটাই এসেছিল ইটিং স্পাইসি ফুড উইথ স্নেজিং। তো তোমাদেরকে তার আগে একটু দেখিয়ে দিলাম। হাই এভরিওয়ান, আমাকে বলা হয়েছিল 10 মিনিট ধরে স্টিচ করতে স্পাইসি ফুড রান্না করার সময়, মেনলি মাটন রান্না করার সময়। আমি কিন্তু 8টা মতো স্নেচ করেছি, ট্রাই করছি। এখন কটা হয় দেখি। খেতে খেতে স্পাইসি ফুড খেতে খেতে স্নেজিং জানি না হবে কিনা, আমার এমনিতে হয় না। ট্রাই করছি, তোমাদের রিকোয়েস্টেড ভিডিও এটা, ফানি ভিডিও, মোস্টলি ফানি ভিডিও। চলো শুরু করছি। ওয়াও, ভালো হয়েছে, প্রচন্ড ঝাল। চলো বন্ধুরা, খাই আর দেখি কতটা কি পারি। একটা হ্যান্ড টাওয়েল নিয়ে এসেছি, মানে ভাতটা মুখে দিয়ে কি করে স্নিচ করব, গলায় না আটকে যায় আমার। খুব গরম লাগছে বন্ধুরা, একটু ফ্যানটা চালাচ্ছি। স্নান করে উঠলে এমনি দেখবে পান শ্যাম্পু করলে খুব গরম লাগে, আমারও গরম লাগছে। উপর থেকে মাটন খাচ্ছি, গরম লাগারই কথা। আসছে না বন্ধুরা, আমার চট করে হয় না। रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। এত কষ্টকর চ্যালেঞ্জ কেন যে দাও তোমরা। আরে বাপরে বাপ, আরে বাপরে। এত কষ্ট করে করছি চ্যালেঞ্জগুলো, একটু দেখো তোমরা। লাইক দেওয়া না দেওয়া তোমাদের উপরে, সাবস্ক্রিপশন করা বা সাবস্ক্রাইব করাটাও তোমাদের উপরে। বাট হ্যাঁ, তোমাদের চ্যালেঞ্জগুলো রাখার চেষ্টা করি। আমি কোনো রিকোয়েস্ট করছি না যে তোমরা সাবস্ক্রাইব করো বা কিছু, চেষ্টা করছি। 3টে পারলাম। খুব ভালো হয়েছে মাটনটা, হচ্ছে না বন্ধুরা, অনেক ট্রাই করছি। এই যে কচকচিটা খেতে আমার খুব ভালো লাগে। বাপরে, আর একটা দেবো, ট্রাই করছি। দেবো মানে কি ইচ্ছের উপর তো নয়, হচ্ছে কিনা দেখি।
ঝাল তো আছে, প্লাস চোখ থেকে পুরো জল বেরিয়ে গেছে দেখো। এই ছিল আজকের চ্যালেঞ্জ, স্পাইসি ফুড ইটিং উইথ স্নিজিং। 10 মিনিট বলেছে, আমি জানি না টোটাল কতটা মিনিট আমি দিলাম, আমি দেখিনি, এডিট করার সময় বুঝতে পারবো। এর থেকে বেশি আমার পক্ষে সম্ভব নয়, তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করেছি। দেখো যদি ভালো লাগে জানিও আমাকে। আজকের মতো চ্যালেঞ্জ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।